আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের কিছু প্রোডাক্টের রেট বলবো, আর কিছু কিছু প্রোডাক্টের রেট বাড়ছে সেটার বিষয়ে আজকে জানাবো, যে কোন প্রোডাক্টের রেট বাড়ছে, কোন প্রোডাক্টের রেট কমছে, আর কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্টটা খারাপ, সেটার বিষয়ে আমি জানাবো। আর আজকে যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো সবগুলো ইনশাল্লাহ অর্ডারের, তো সবগুলোর মার্কেট প্রাইস এবং আমাদের সেলিং প্রাইস, তারপরে দারাজে কী রেট দেওয়া আছে সেটার বিষয়ে আমি জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা মিস করবেন না। আর প্রোডাক্টগুলো যে কোনো স্থান থেকে নিতে চাইলে বাংলাদেশের, আপনারা ভিডিওর উপরে নাম্বার আছে, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, সমস্যা নেই। সেই বিষয়ে তখন আমি আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। আর অবশ্যই সন্ধ্যার পরে ফোন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের অর্ডারটা আমি রিসিভ করতে পারবো। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট আছে। এর মধ্যে ফার্স্টে আমি যে প্রোডাক্টটার বিষয়ে না বললে নয়, যেটা বর্তমান মার্কেটে হিউজ পরিমাণ সেল হয় আর যেটার অনেক চাহিদা, সেটা হচ্ছে জি আংপু, বা শর্ট এবং লং বা জুম বলা যায় যেটাকে। তো জুম হাতছিপ। তো এটা হচ্ছে 15 ফিটার। এটা হচ্ছে হাই পাওয়ার, এটা হচ্ছে হাই পাওয়ার সুপার কার্বন। এগুলো হচ্ছে লোকাল না, এগুলো হচ্ছে সুপার কার্বন। তো এটা হচ্ছে সেই প্যাকেট। এটার বিষয়ে আমি এর আগেও বলেছি। তো আজকে আমি আবার বলছি যে এই প্রোডাক্টের রেট কিন্তু অলরেডি বাড়ছে এবং বাড়তেই চলেছে। তো মিস করবেন না। এই প্রোডাক্টটা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। ঈদের পরে আই থিঙ্ক এটার রেট আরও বেশি হবে। এখন এটার রেট হচ্ছে 2000 টাকা। ঈদের পর থেকে যখন আপনি প্রোডাক্টটা নিতে যাবেন, তখন আই থিঙ্ক 2100 আপ হয়ে যেতে পারে, কোনো সন্দেহ নাই। আগে বলছি, কোনো সন্দেহ নাই। এই প্রোডাক্টটা যারা পছন্দ আছে, লিস্টে আছে, তারা অবশ্যই অর্ডার করবেন। আর প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে অবশ্যই জানাবেন। কুরিয়ারের রেট এবং যেটা হচ্ছে দারাজ স্টোর, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আমার স্টোরের পুরো লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রোডাক্টের পুরোপুরি রেট দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। তবে সেইখানে রেট 2100 টাকা এখন। তো সেখানে অফার টফার দিয়ে একটু কমে পাবেন, সমস্যা নাই। এটা লুকিংটা অনেক সুন্দর। এখানে দেখুন কোরিয়ান হাতছিপ। এটা কোরিয়ার যে দেশের দেওয়া আছে, পতাকাটার ছাপ দেওয়া আছে, ছোট বড় করে মারা যায়। এটার বিষয়ে আর বলার দরকারই নাই, আপনারা সবাই জানেন। তো এটার রেট 2000 টাকা, আর দারাজ রেট এটার হচ্ছে 2100 টাকা। আর অবশ্যই ফোন দেবেন, তাহলে বুঝতে পারবেন এটা আপনারা কত রেটে এক্স্যাক্টলি পাচ্ছেন। আর এরপরে আমি আরেকটা বিষয়, কম দামে হাতছিপ। তো এটা আর কম দামি নাই, বিকজ খুব তাড়াতাড়ি এটার রেট কিন্তু বাড়ছে বাড়ছে বলতে সে বাড়ছে। এটা 15 ফিট। এটা 700 টাকা ছিল, আমরা অফারে 680 660 এরকম রেটে দিয়েছিলাম। তবে ইনশাল্লাহ সামনে ঈদের পর থেকে হয়তো 750-র কাছাকাছি এটা গিয়ে থাকতে পারে। তো এটা ছোটো মাছ মারার জন্য, ট্যাংরা, পুঁটি, তারপরে হাফ কেজি থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ 2 কেজি মাছ এটাতে খেলায় তুলতে পারবেন। এর বেশি মাছ আমি সাজেস্ট করি না, তবে ধরা যাবে যদি পুকুরটা পাটাল যদি নিচা হয়, সাগরের যেরকম থাকে ঠিক এরকম হইলে আপনারা এটা দিয়ে একটু বড় মাছ টেনে তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না খেলে। তো এটার 7টা কালার আছে, তবে আমার আজকে এই কালারগুলোর অর্ডার আছে, দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে 15 ফিট, তারপরে 10 ফিট, এবং 8 ফিট, বলতে এটা 7.5 ফিট হয়, এবং আমার কাছে রয়েছে 12 ফিট। তো এগুলো প্রত্যেকটা কিন্তু একজ্যাক্টলি সেম সাইজ কিন্তু হয় না। আগে বলে দিই, যেগুলো 15 ফিট ওগুলো যদি আপনারা আমাদের দেশীয় বাংলাদেশের ফিতা দিয়ে মাপেন, সেই ক্ষেত্রে আগে বলে দিই 15 ফিট হবে না, একটু ছোট হবে। 14 ফিট কি 13.5 ফিট এরকম সামথিং হয়। তো এটা আপনাদের জেনে রাখা দরকার, আগে বলে দেওয়া ভালো। তো এটারও লিঙ্ক আছে ডিসক্রিপশনে, দারাজে সেখান থেকে নিতে পারেন, আর কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আর দুইটা একসাথে নিলে রেট একটু কম হবে, কিছু ডিসকাউন্ট পাবেন। তো এরপর গ্লাস ফাইবার। তো গ্লাস ফাইবারের আজকে একটা অর্ডার আছে। তো দেখতে পাচ্ছেন চংজিন, এটা অনেক ভালো। আর ওয়েট রেঞ্জ 100/250, 100/250 জি, 100/250 জি। তো এটা আমার কাছে 5 ফিট, 6 ফিট, 7 ফিট আছে। তো 7 ফিটটা কিন্তু এই কালারটা নাই, ওটা রেড পানি কালারটা আছে। তো এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা অনেক মজার এই ছিপটা। এটা আমরা নিজেরা ইউজ করি, ছিপটা অনেক ভালো। তো এভাবে লাগিয়ে দেবেন, টানলে কিন্তু খুলবে না, এভাবে প্যাঁচ দিয়ে খুলতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা পানি কালার। তো 5 ফিট আর 6 ফিটটা পানি কালার অ্যাভেলেবেল আছে। আর যেটা 7 ফিট, ওটা এই কালারটা আপাতত নাই, ওটা রেডটা আছে, রেড পানি কালারটা আছে।
তো এটার রেট হচ্ছে আপনার এখন মার্কেট রেট হচ্ছে যেটা 5 ফিট ওটার হচ্ছে 900 টাকা, 900, 1000 এবং হচ্ছে 1100 টাকা। তো 50 টাকা করে এটার রেট বাড়ছে। তবে অবশ্যই আপনারা দারাজ থেকে নেন, সেখানে এখন কিন্তু অফার আছে। তো 850, 950 আর হচ্ছে 1000 এরকম রেট দেওয়া আছে। তো এরপরে হচ্ছে টেলিপার্টার, এটা হচ্ছে কপিটা মানে কোরিয়ানটা, যেটা কপি বলে থাকে। এগুলো নর্মালি ছোটোখাটো মাছ মারার জন্য 5-7 কেজি বা সর্বোচ্চ 12 কেজি, এর বেশি মাছ এটাতে লেন্স খায় না। তো এটা সুন্দর, যারা নতুন শিকারি আছেন তাদের জন্য এটাও আছে। এটা 7 ফিটের রেট হচ্ছে 700 টাকা। এটা 7 ফিটের রেট 700 টাকা। এটা দ্বারা যে দেওয়া আছে 700 টাকা, আপনারা দেখতে পারেন। এন3 বাজার স্টোর, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই স্টোরে গেলে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, 550 উপরে প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এটার হচ্ছে প্রত্যেকটা সাইজই আছে, প্রত্যেকটা সাইজ 100 টাকা করে আপ যাবে। এরপর হচ্ছে কনজিন, যেটার বিষয় না বলে নাই, কম দামের মধ্যে অনেক ভালো চিপ। এটা হচ্ছে 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। তবে এটার রেট কিন্তু অলরেডি বেড়ে গেছে। এটা 10 ফিটের রেট এখন হচ্ছে 800 টাকা। আগে আমরা 750-এ সেল দিয়েছি, এখন এটা 10 ফিটের রেট 800 টাকা। সেটা হচ্ছে দারাজ রেট, আর কুরিয়ারে নিলে কিছু কম হবে। আর এটা হচ্ছে 6 ফিট, 6 ফিটের রেট হচ্ছে 650 টাকা, 650। আর 7 ফিটের রেট হচ্ছে 700 টাকা। তো এগুলো সব আছে। আর যে প্রোডাক্টের বিষয়ে আপনাদের ফার্স্টে বলেছিলাম ভিডিওতে যে দাম কম বেশির বিষয়ে একটু বিশাল একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এয়ার। তো এয়ার এই মেশিনটির রেট মানে কি বলবো, পুরো সয়াবিন তেলের মতন বাইরে গেছে। তো সয়াবিনের তেলের রেট মাঝখানে অনেক অনেক বেশি ছিল, আপনারা জানেন যে 200 টাকা কেজি এরকম অবস্থা হয়ে গেছিলো। তো আস্তে আস্তে কমছে। তবে ওইটার এটা আলাদা হিসাব, এটা বাইরে থেকে আসে মালগুলো। তো আমরা যে এইসব মালগুলো ইম্পোর্টারদের কাছ থেকে নিই, তাদের কাছে এখন রেট বেশি বিধায় আমাদেরকে আপনাদের কাছে বেশি রেটে নিতে হচ্ছে। এটা আমরা আগে 600, 650 এরকম রেটে দিয়েছি। তবে এটা এখন 1000 মডেল, যেটা 600, 620 এরকম দিয়েছি আমি। 500 টাকা, সরি 580 টাকাতেও দিয়েছি। তবে এই প্রোডাক্টটা এখন যেটা অরিজিনালটা, হ্যাঁ এটা এখন মার্কেটে এটা রেট হচ্ছে পুরোপুরি 700 টাকা। 1000 মডেল, 1000 মডেল 700 টাকা। তবে হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু এখন কপি বের হয়েছে। অনেক জায়গাতে আপনারা দেখবেন 500, 550 এরকম রেটে প্রোডাক্টটা পেয়ে যাবেন, 530 এরকম অনলাইন মার্কেট রেটগুলো। কারণ এই প্রোডাক্টটার দাম এটাই এই কারণে বাড়ছে যে যারা কপি মাল মার্কেটে নিয়ে এসেছে, তাদের মালগুলো তারা বেশি রেটে সেল দিচ্ছে। তখন এই মার্কেট অরিজিনাল প্রোডাক্টটা মানুষ বুঝতে পারছে না। তো সেই কারণে অরিজিনাল আর ডুপ্লিকেটটা বোঝানোর জন্য এখন আমরা এই ভিডিওটাতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এটা মার্কেটে হিউজ পরিমাণ আছে, তো এটা এখন আপনারা নিতে পারেন। তবে এটা রেট বাড়ছে। যেটা হচ্ছে 4000 মডেল, ওটার রেট 950, 3000 হচ্ছে 900, আর হচ্ছে 1000 হচ্ছে 700। তো অবশ্যই আপনারা জানাবেন। 3টা কালার অ্যাভেলেবেল, এটার হচ্ছে রেড, ব্লু, গ্রিন অ্যাভেলেবেল। আর হচ্ছে যেটা 3000, ওটার রেড, ব্লু, গ্রিন অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে 4000-এরও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, মানে টোটাল সব কালারই অ্যাভেলেবেল। যে প্রোডাক্টটি নিতে চান প্রত্যেকটা সাইজ কালার অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তবে অবশ্যই ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, আর পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে রাখবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের জন্য আমি সবসময় গিফট রেখে থাকি, সেটা হচ্ছে অবশ্যই দারাজে ঢুকবেন, স্টোরটি ফলো করবেন, 60 টাকা কালেক্ট করবেন। আর 60 টাকা কালেক্ট করার পর 1200 টাকার অর্ডার করলেই, 1200 টাকার উপরেই বলতে 1200 টাকার অর্ডার করলে সাথে সাথে 60 টাকার একটা ভাউচার পেয়ে যাবেন। এছাড়াও 600 টাকার অর্ডার করলে 20 টাকা। তো 20 থেকে 500 টাকা পর্যন্ত ভাউচার রয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এন3 বাজারের সাথে থাকার জন্য।